আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই অল ইঞ্জিনিয়ারিং টিপস ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের দেখাবো কীভাবে মোবাইলে কিবোর্ডের মাধ্যমে বাংলা এবং ইংলিশ লিখে বাংলা, বাংলা লিখে ইংলিশ এবং ভয়েসে বলবেন আপনার মেসেজে বাংলা লেখা চলে আসবে। তো সর্বপ্রথম আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে আপনি ওই কিবোর্ডটি ইউজ করতে পারবেন। তারপরে একটি সফটওয়্যার লাগবে, সফটওয়্যারটির নাম হচ্ছে রিডমি কিবোর্ড। প্লে স্টোরে গিয়ে রিডমি কিবোর্ডে সার্চ করে আমার অলরেডি ইনস্টল করা, তার কারণে দেখেন ওপেন অপশন চলে আসছে। তো আপনারা যদি ইনস্টল করে থাকেন আপনাদের এরকম ওপেন অপশন চলে আসবে। প্রথমে ইনস্টল করে নেবেন। এ হচ্ছে এই সফটওয়্যারটি প্লে স্টোরে আপনার সকল ধরনের বিস্তারিত এখানে দেখতে পারবেন। স্বাচ্ছন্দ্যে নিখুঁতভাবে বাংলায় লিখুন। এটা হচ্ছে ইংলিশ কিবোর্ড। ইংলিশে টাইপ করবেন, বাংলা লেখা উঠবে। পরিপূর্ণ সংখ্যায় লেআউট, আপনার যে 1, 2 এবং 1, 2 এগুলো পরিপূর্ণ সংখ্যা, বড় পুরা ফন্ট ভিউ জুম করে। কিবোর্ডে জমা রাখুন এবং প্রয়োজনীয় সব কিছু, মানে আপনার এই কিবোর্ডের ভিতরেই যখন টাইপ করবেন তখন আপনি সকল কিছু আপনি জমা রাখতে পারবেন, কপি করে পেস্ট করে বা আপনার শেয়ার করে এখান থেকে অন্য কোথাও নিতে পারবেন। অনেক একটি ভালো সিস্টেম। তবে এই সফটওয়্যারটি কিন্তু অনেক ভালো এবং সকল দিক দিয়েই বেটার। অন্যান্য সফটওয়্যারের চেয়ে অনেক উন্নত মানের এই একটি সফটওয়্যার। আপনার কিবোর্ডের দিক দিয়ে আপনি এটার ভিতরে আপনি কপি করতে পারছেন, ভয়েস করতে পারতেছেন এবং সব কিছু করতে পারতেছেন। এই যে দেখছেন কপি, কাট, পেস্ট এবং অল সিলেক্ট। এখনও এই যে এখানে অল সিলেক্ট আছে, সেটাকে কপি করতে পারবেন, কাট করতে পারবেন, পেস্ট করতে পারবেন বা আলাদা না বলা কথাগুলো ইমোজি দিয়ে বলে ফেলুন। অনেক ধরনের সুন্দর সুন্দর ইমোজি আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যা অন্যান্য সফটওয়্যারের ভিতরে নেই। কথায় কথায় লিখুন মনের কথা। এ হচ্ছে আপনি আমরা ইংলিশে অনেক বাংলা কথা ব্যবহার করে থাকি। ধরেন না, তোমাকে কে তোমাকে লিখলে বাংলা লেখা আসবে। তুমি কেমন আছো, টিউএমআই তুমি এখানে টিউএমআই লিখলে তুমি চলে আসবে বাংলা লেখা। এটা হচ্ছে বাংলা। কথায় কথায় লিখুন মনের কথা। এখানে অনেক রকমের থিমস আছে, থিমসে ব্যবহার করতে পারবেন। যে উপরে যে কিবোর্ডের কালারটা, ওটা হচ্ছে থিমস। যে অনেক রকমের কালার আছে, অনেক রকমের ডিজাইন আছে, আপনারা যেটা পছন্দ মোতাবেক আপনারা করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ওপেন অপশনে গিয়ে এটাকে কিভাবে সেটিং অপশনগুলি ওপেন করতে হয় এবং কানেক্ট করে রাখতে হয় এগুলি করছি। এই যে দেখেন এখানে 4টি অপশন আছে। প্রথম হচ্ছে ইংলিশ, এরপর হচ্ছে অঙ্কন, তৃতীয় হচ্ছে প্রভাত, চতুর্থ হচ্ছে জাতীয়। তো আমার মিডলে দুটি আমার প্রয়োজন হয় নাই। তো আপনাদের যদি সবগুলি প্রয়োজন হয়ে থাকে তাহলে সবগুলি সিলেক্ট করতে পারেন। তো আমি দুইটাই ইউজ করি, জাস্ট জাতীয় এবং ইংলিশ। এই যে দেখছেন এখানে হচ্ছে আপনার সব ধরনের সেটিংস।
তো এখন আমি আপনাদের কিবোর্ডে কিভাবে লিখবেন, কিভাবে ব্যবহার করবেন তা এখন আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে নাম্বার ওঠানোর জন্য উপরের রোতে যে নাম্বারগুলো আছে নাম্বার উঠালেন, তারপরে মেসেজ লিখতে গেলে আপনি এখানে গেলেন, এই যে নিচে দেখছেন যে ইংলিশ লেখাটা, এখানে আপনি ডান থেকে বামে, বাম থেকে ডানে টানলেই বাংলা, ইংলিশ এবং আপনি যে 4টি সিলেক্ট করে থাকেন 4টি একের পর এক চেঞ্জ হয়ে আসবে। ইংলিশ ফর টুডে, ধরুন আমি এখানে ইংলিশ লিখলাম, ইংরেজিতে লেখার পরে এখন যদি আমি এটাকে বাংলা আবার লিখতে চাই, যে দেখেন ডানে টান দিয়ে আনার পরে তারপরে বাংলা অপশান চলে আসছে। তো এখন আমি বাংলা লিখব। আমি বাংলায় লিখছি। তো ওখানে দেখছেন উপরে অপশন চলে আসছে যে ক্লিক করে ধরে রাখলেই পেস্ট অল, আপনার সিলেক্টেড, কপি, কাট এগুলো চলে আসবে। এই যে দেখেন আবার শেয়ারও করতে পারবেন আপনি এখান থেকে। এই যে অল সিলেক্ট করে শেয়ার করে ওনারা দেখেন একদম কপি করে, কাট করে, পেস্ট করে, শেয়ার করে আপনি যে কোনো কিছু করতে পারতেছেন। বা অন্য কোথা থেকে কপি করে এখানে এসে পেস্ট করে দিলেন, চলে আসবে এখানে অন্য লেখাগুলো এখানে চলে আসবে। বা এখান থেকে কপি করে অন্য কোথাও নিয়ে যেতে পারবেন, বা শেয়ার করে নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে সিস্টেম। এই যে দেখছেন এখানে আমি কিছু সিস্টেম দেখাচ্ছি আপনাদের। এগুলো হচ্ছে ধরেন আমাদের দেশে হবে, এই যে দেখেন আমি ছেলে লিখছি, ছেলে চলে আসছে, ওখানে ক্লিক করলে চলে আসবে পুরোপুরি। তো তারপরে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, এই যে দেখেন আমি 2 ওয়ার্ড লিখছি, এখানে কথা চলে আসছে। তো আমি কথা ওইটাতে ক্লিক করে শর্টকাটে উঠে দিতে পারলাম। ঠিক এরকম আপনি একটা বা 2টা ওয়ার্ড লেখার পরে উপরে মিনিং চলে আসবে, পুরো মিনিংটাই। তো আপনাদের যদি অতি দ্রুত লিখতে চান তাহলে পুরো মিনিংটার ভিতরে ক্লিক করলে আপনার উপরে এভাবে চলে আসবে, একের পর এক সকল ধরনের ওয়ার্ডই পাচ্ছেন। এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম। এই যে দেখছেন এখন যদি আমি এটাকে কপি করে অন্য কোথাও নিতে চাই নিতে পারবো। সিলেক্ট, এখন আমি জাস্ট মিডলে একটা ওয়ার্ডে ইয়ে করছি, কপি করতে চাচ্ছি, যা একটা ওয়ার্ডই কাটতে পারবো, কপি করতে পারবো, যে কোনো কিছু করতে পারবো। বা এখানে দেন সিলেক্ট অল সিলেক্টে দিলে অল পুরো সিলেক্টে দেবো। এই যে দেখেন এখন এই টিচুনের এগুলা এক টিপে আপনি সব কেটে বলতে পারছেন অল সিলেক্ট করে। এখন আবার আমি কপি করে রাখছি, এখন পেস্ট করবে, যে দেখেন পেস্ট করেছি। পেস্টের টিপ দিলে এখন ও যেটা কপি করে রেখেছি এটা চলে আসবে, যে এইমাত্র উঠাইছিলাম ওটা আবার এখন আবার চলে আসছে। ঠিক এরকম সিস্টেমে আপনারা অনেক দ্রুত এবং শর্টকাটে এই বাংলা কিবোর্ডটি, রিদমিক কিবোর্ডটি ব্যবহার করতে পারবেন।
তারপরে আমি আরও রিডমি কিবোর্ডের কিছু সেটিং অপশন দেখাচ্ছি আপনাদের। এখানে যে 4টি সেটিং আছে, 4টি সেটিং আপনারা অন করে রাখতে পারেন, সমস্যা নেই। তবে আমার 2টি প্রয়োজন, তাই আমি 2টি অন করে রাখছি। এখানে দেখেন এই যে বইয়ের মতো একটি অপশন আছে, এটার ভিতরে গেলে আপনারা সকল ধরনের ওয়ার্ড কোনটা কিভাবে লিখবেন সকল বিস্তারিত এখানে দেওয়া আছে। এখানে এসে বা আপনার যদি না পারেন বা লিখে ওয়ার্ডের মিনিংয়ে উঠাইতে না পারলে এখানে এসে আপনি দেখলেন, দেখে পরবর্তীতেও শিখতে পারলেন, উঠাইতে পারলেন। সকল বিস্তারিত ওই মিনিংগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে উঠাতে পারলেন। এখন আমি সেটিংয়ে যাচ্ছি, সেটিংয়ে গিয়ে দেখাচ্ছি। সেটিংয়ে আছে এই যে থিমস হচ্ছে আপনার যে কিবোর্ডের যে কালার এবং ডিজাইনেরটা, আমরা যে কিবোর্ডটা যে লিখবো, কিবোর্ডের কালার এবং ওয়ার্ডের যে আমরা যে ওয়ার্ডগুলো থাকবো, ওয়ার্ডগুলোর কালারটা কেমন চান, রেড, ইয়েলো, ব্লু, হোয়াইট, ব্ল্যাক। তো এখন আপনার যেটা পছন্দ ওটাই সিলেক্ট করে আপনি রাখতে পারেন। আমার ব্ল্যাক সিলেক্ট করা, ব্ল্যাক আমি সিলেক্ট করে রাখছি, কারণ আমি ব্ল্যাক ইউজ করি। কারণ ব্ল্যাক ইউজ করাটা অনেক বেটার মোবাইলের জন্য, চোখে কোনো প্রবলেম হয় না। যদি হোয়াইট কালার হয় তাহলে হোয়াইট কালার থেকে আলো ফ্ল্যাশটা একটু বেশি চলে আসে, চোখে প্রবলেম হতে পারে। তাই আমি ব্ল্যাক ইউজ করি। ব্ল্যাক ইউজ করলে আপনার চোখেরও কোনো প্রবলেম হচ্ছে না এবং টাইপিংয়েরও অনেক সুবিধা হচ্ছে। এখানে দেখছেন যে আপনার সকল ধরনের আরও বড় বড় ওয়ার্ড মিনিং সব পুরো তথ্য এখানে দেওয়া আছে। বড় বড় মিনিং কিভাবে লিখবেন বা শর্টকাটে কিভাবে লিখবেন, ইংলিশ থেকে বাংলা কিভাবে লিখবেন, সকল কিছু এখানে এসে শিখতে পারবেন বা দেখে পরবর্তীতে লিখতে পারবেন। বাতাস দিয়ে গরম লাগে, ওই দিকে বাতাসের দাম বেশি। সাগরের বাতাস কি দাম বানা, সাগরের আরে জল সাগরের আবার গরম বেশি নেই, এখন শীতে হচ্ছে সাল এখানে আছে আপনার যে অটোমেটিক সেটিং, স্ক্যান সেটিং, আপনার এই সকল ধরনের সেটিং। ধরেন না আপনি কিবোর্ডে ক্লিক করলে ভাইব্রেটর সেটিং এবং সাউন্ড সেটিং, আপনার যেটা মন চায় ওটাই করতে পারবেন। এই যে দেখছেন সবগুলো আপনার যেটা প্রয়োজন এটা এখানে এসে অন করে রাখতে পারবেন এবং চালু করে রাখতে পারবেন। আপনার ভাইব্রেটর যদি ক্লিক করার পরে ভাইব্রেটর চান তাহলে ভাইব্রেটর করবে, আর যদি সাউন্ডও চান সাউন্ড করবে, বা কিবোর্ডে যদি ক্লিক করে কিবোর্ডের নাম সহ জানতে চান তাহলে ওগুলো কানেক্ট করে রাখতে পারবেন। এ হচ্ছে সফটওয়্যারটির সুবিধা, যা কোনো অন্য সফটওয়্যারে পাওয়া যায় না। এই সফটওয়্যারের ভিতরেই সকল ধরনের প্রোগ্রাম দেওয়া আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কোনো যদি মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।